সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেই যে এত সুন্দর একটা সুযোগ দেওয়ার জন্য, আর সেই সাথে সবাইকে ধন্যবাদ দেই আমার এই আহ্বানে সাড়া দেওয়ার জন্য। আজকে হচ্ছে আমার যে উদ্যোগ কেয়ার অফ নেচার পেজটার প্রথম জন্মদিন। আমরা প্রি সেলিব্রেশন করতেছি সবার সুবিধা অনুযায়ী। তো আমাদের এখানে অনেকজন স্পন্সররা আছেন এই প্রোগ্রামটাকে সুন্দর করার জন্য। সাথে আমাদের মিডিয়া পার্টনার হিসেবে আছে newsg24.com আর উদ্যোক্তা বার্তা। শুরু করব ওয়েলকাম গিফট দিয়ে, সবাইকে ওয়েলকাম গিফট দিব। প্রথমে বেবিদেরকে একটু গিফটগুলো দেই। প্রথমত হচ্ছে কেয়ার অফ নেচার, আমার পেজ থেকে সবার জন্য গিফট আছে। এখানে র্যাফেল ড্রতেও আছে। হবে আমি ফারজানা সুলতানা লোপা, আমি ওনার অফ প্রোডাক্ট গ্যালারি এবং ড্রেসেলার। আজকে কেয়ার অফ নেচারের প্রথম জন্মদিন উপলক্ষে আমাদের একটি মিলন মেলার মতো আয়োজন করেছে লিমু। ইনশাল্লাহ এবং সবসময়ের মতো লিমুর পাশে আছি, থাকবো এই কামনাই করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি ঈশা ইশিতা, ওনার অফ ইপসা এ হাউসফুল অফ ফ্যাশন এবং হচ্ছে অনিন্দ পেজ। আমি আজকে প্রোগ্রামটা আসলে অনেক ভালো লাগতেছে। তো দোয়া করি যে কেয়ার অফ নেচার পেজটা অনেক দূর এগিয়ে যাক। তো অনেক অনেক শুভকামনা ও অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া সুমি, ওনার অফ ড্রেস কর্নার বাই সুমি। আমি কেয়ার অফ নেচারকে অনেক অনেক শুভকামনা জানাই। আগামী দিনগুলো অনেক ভালো যাক এবং অনেক বড় হোক। সবার জন্য শুভকামনা এবং সবাই আমাদের জন্য দোয়া করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি অধরা প্রিয়া। আজকে চলে আসলাম আপুর কেয়ার অফ নেচার আজকে বার্থডেতে। আর সবাইকে শুভকামনা জানাচ্ছি, আপুকে এবং শুভকামনা জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দেখুন, আমার পেজের জন্য একটু দোয়া করবেন। প্রথমে কেয়ার অফ নেচার থেকে আমাকে ইনভাইট দিয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো লিমু আপুকে অনেক ধন্যবাদ দিই। ওনার মাধ্যমে এত সুন্দর একটা সুযোগ পেয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা আক্তার। আমি কেয়ার অফ নেচারের এবার ফার্স্ট টাইম জয়েন করেছি আপুর প্রোগ্রামে। সবাই আপুর জন্য দোয়া করবেন যেন আপু আর 1000 বছর এভাবে পেজটা এগিয়ে নিয়ে যেতে পারে। এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমার পেজের নাম হচ্ছে হেন আর্ট বাই সাবরিনা। সবাই পেজটা অবশ্যই ভিজিট করবেন এবং আমার পাশেও থাকবেন।